হ্যালো গাইস, আমরা আপনাকে আজকে bandicam সফটওয়্যার সম্পর্কে আপনাদের সঠিকভাবে জানাবো। bandicam সফটওয়্যার দিয়ে অনেক সময় বিট করার সময় দেখা যায় যে তার সাউন্ড আসে না। সাউন্ড না আসলে আমরা যে সকল কাজগুলো করব, প্রথমত একে bandicam সফটওয়্যারটি ওপেন করব। আমার bandicam সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন আমরা bandicam সফটওয়্যার এর সাউন্ডের জন্য প্রথমে আমরা এই ভিডিও অপশনে যাব। ভিডিও অপশনে যাওয়ার পর সেটিং এ গিয়ে এই যে মাইক্রোফোন এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর ইন্টারনাল মাইক্রোফোন অন করে দেব। অন করে দেওয়ার পর ভলিউমটাকে আমরা 100% করব। তারপর আমরা ক্লোজ করে দেব। ওকে করতে আমাদের সাউন্ড রেকর্ডিং করার সময় যে সাউন্ড আমরা করি বা বাইরে যে সাউন্ড করি সেক্ষেত্রে ওই সাউন্ডটা শোনা যাবে। তো প্রথমে এখানে আসছে